মোটেই পাওয়া যাচ্ছে না এটা পর্যন্ত। আলহামদুলিল্লাহ অনেকটা মধু হয়েছে। কিসির মধু? লিচু তো সব বড় সম্পূর্ণ পোকা আছে, ছোট পোকা বেশি মধু। পাত্তুর আগে শাক কাটার আগে পাত্তুর বাইর করে রাখছি। না না আমি বলি তবে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি একটা বিল্ডিংয়ে শাক কাটতে। তো শাক কাটার পজিশন চলছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর মধুর প্রয়োজন থাকলে আমাদের দেওয়া নাম্বারে কল করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মধু পৌঁছে থাকি। খুচরা ও পাইকারি মধু বিক্রয় করে থাকি। আরে জাতি আয় ভাই একটু ও পারবে না দেশ কেন আপনি একটু সাইডে যান, বলা যায় না। সাদা কাঠ দেখলে আবার রাগে হয়, বিপদ আছে। আমি বললাম সমস্যা নেই বয়। আমার মাল হ্যালো এলাম ভাই, কি কব? ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা কতটুকু পরিমাণ মধু পাই ইনশাল্লাহ দেখবেন। ওই কোষকারে যে আমার মাল না, ওই লাভটুক মাল না। আচ্ছা কি করতে এরকমই করবো। এটা আনতে না, এটা আনতে না, ভাববে না ভাবা। পাবে না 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 পাবে না রে। ওই উপরে যদি একটু ধরাতে থাকতো শেষ হল লিখি। কোন চাললি শয়তানি দিছি তোমাকে নিজে ফেলাবো। এই ভাই আসতেছি ভাই, রাগারাগি না ভাই, আমি আসলে আসে দিচ্ছি। মধু হয়েছে সামনের অংশে,
ওর মধ্যে আটকে দিতে পারতে তুমি নেমে আসো এমন দরকার কয়েছে খুব বেতালে দরকার যে টাকা আমি কাটি ফেলাই দিতাম এত বলি এই মধু কাটা শেষ, এখন দেখবো কতটুকু পরিমাণ মধু হয়েছে। মোটেই পাওয়া যাচ্ছে না পর্যন্ত। যে আলহামদুলিল্লাহ অনেকটা মধু হয়েছে। কৃষির মধ্যে লিচু ফুলে লিচু তো সব বড় সম্পূর্ণ পোকা আছে, ছোট পোকা বেশি মধু। পাত্তুর আগে শাক কাটার আগে পাত্তুর বাইর করে রাখছি। না না আমি ওলি তবে না